গুড মর্নিং গাইস, ডে 3। তো আজকে ছটা বাজে। সকাল 6টা বাজে। তো এখন আমরা চা খাচ্ছি, আমি অর্পি বাইরে বসেছি। তো আজকে এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে কান্দাহার নেচার ক্যাম্প। কারণ ওখানে 3 দিন থেকে দেন কলকাতা ব্যাক। বেশ ভালোই কাটছে দিনগুলো, এনজয় করছি। কান্দাধারে আমাদের 3 দিন না 2 দিন? 2 দিন, মানে শুক্রবার দিন ব্যাক। আজকে 3 দিন হবে না, হুম। তো ওই 2 নাইট 3 ডেজ যেমন বলে। তো যাবো এখন, একটু রিল্যাক্স করছি, আস্তে ধীরেই বেরোবো 11টা নাগাদ। এটা খুব বড়, বিশাল বড়। এখানে বসেছি, এবার প্রিয় বসেছে, চা খাচ্ছে। সামনে জঙ্গলটা বিশাল বড়, জঙ্গলটা দেখো, ঠিক আছে, গাঢ় জঙ্গল। আমি একটা ব্লান্ডার করেছি এখানে, একটা ভুল করে খেলার ছলে এই গাছটা অসত্য গাছ, যে কোনো অসত্য বট গাছ যাই হোক, ফেলা উচিত হয়নি। চাটা গায়ে ফেলে দিয়েছি, তারপর তো নিজেরই খারাপ লাগছে। আমি সরি তার জন্য, খুবই খারাপ লাগছে। আগের কাউন্টিং করতে যাচ্ছে জঙ্গলের মাঝখানে। ক্যামেরাটার গায়েও পড়ে গেছে। আপনাদের ভয় লাগছে না? না দাদা, আমরা যাবো আপনার সাথে। ওই জন্যই টনি যে আওয়াজটা শুনছিলি না, তখন এসেছিল কালকে রাতে সকালেই। কি আওয়াজ হয়েছিল? वो लोग जा रहे हैं जंगल के अंदर। পুরোটা কেটে গেছে, এভাবে ভাঙা যায় না। আমাদের যেতে দেবে না, না? একটা বাদর, চল মিষ্টু মিষ্টু, ওই যে সিসির দৌড়টা একটু দাও। আমরা এখন জঙ্গলের মাঝখানে এসেছি। জুতোর মধ্যে উঠে গেছিল আর দিয়ে কভার জুতো পরা উচিত ছিল না, জুতো পরে ভাই চ, চল না হেঁটে। আরে হা, কাঁদ কাঁদ কাঁদ, এই আমার দিকে তাকিয়ে কাঁদ। না না, মার কষ্ট হবে। তুই মিষ্টু পিঠে হাত বুলাচ্ছি। হাতের মধ্যে প্লেট নিয়ে আসছে, বেরোতে দেখো ও নিয়ে এসেছে প্লেট, প্লেটটা এনে দিলটাকে। তাহলে আমি খাবারটা আনলাম কি করে? খাবার? ও, আমি চামচ নিয়েছিলাম। তাহলে ওটার কথা বলছি না, রাতের খাবারটার কথা বলেছি। রাতেরটাও নিয়ে আসছে, ওটাই তো বলেছে। বিকেলের প্লেট নিয়ে চ ব্যাক করে ব্যাক করে চ। আয় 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 আয়, তোকে নিয়ে যাচ্ছে, চ ঢোক। উঠবে দেখবি না, জড়িয়ে ধরে দেয়। চ ব্যাক কর ব্যাক কর ব্যাক কর। জড়িয়ে ধরেছে দেখেছিস? তো বড় আছে না, ছট করে কিছু চলে আসে। চ চ চ। আর এদের এখানে প্রবলেমটা হলো টাইগার যখন তখন যেখানে চলে আসে, এবার কপালের ওপর। ওই ধরেছে তো, ধরেছে।
दम लगा के हाय ईशा হাসছে দেখ মিষ্টি যদি পড়িস দুটোই ছাল উঠবে কিন্তু সব থেকে বড় কথা সব ওপেনটা সব খোলা তুই কি কালীপুর জুতে এসছিস ওপেন না তোকে খোলা থাকবে না আদরে ভরিয়ে দিচ্ছে এমনি খুব ভালো কে মানে এই জায়গাটা হেঁটে চলো হেঁটে চলো আমার কিচ্ছু নেই থেকে ভিডিও করা হয়নি তো অনেকক্ষণ পর লাঞ্চ করে জাস্ট ভিডিওটা শুরু করলাম আর কিছুক্ষণের মধ্যে খান্দাদার নেচার ক্যাম্প পৌঁছে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনে খান্দাদার নেচার ক্যাম্প হ্যালো নেচার ওখানে কি কি আছে ওটা দেখা প্রথমেই তোকে দেখাচ্ছে দেখি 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 কি ব্যাপারটা ওকে একটা ফটো তুলে নি তুলবো হ্যাঁ खानादार नेचर कैंप ये वाला पीछे वाला रास्ता पहुंच गए हम खानादार नेचर कैंप चले एसছি এইটা কালকের থেকে অনেক অনেক এসে গেছে बुकिंग है অনেকটা উঁচু চড়াই এমনি হেঁটে একদম বেরোনো যাবে জুতো খুলে নাও সাইডে জুতোটা খুলে নাও তো তারপর লাফাও জোরে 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 জোরে